Hey guys, আসসালামু আলাইকুম, দিস ইজ সোলানা অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আনাদার রিভিউ ভিডিও। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে স্ক্রিনে দেখা যাচ্ছে নিজেকে একটু হাসি খুশি লাগতেছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে নতুন একটি প্রোডাক্ট আনবক্সিং করছি। এটা হচ্ছে ডিজোর একটি প্রোডাক্ট, ডিজো ওয়্যারলেস ড্যাশ, একটি নেক ব্যান্ড। এই নেক ব্যান্ডটি আজকে আপনাদের সামনে আনবক্সিং করব, প্লাস এই বক্সের ভিতরে আমরা কী কী পাচ্ছি এবং এটা কী কী কনফিগারেশনে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে এবং এটার বর্তমান মার্কেট প্রাইসটা কেমন, প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলার চেষ্টা করব। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকুন। ডিজো ওয়্যারলেস ড্যাশ এই অসাধারণ নেক ব্যান্ডটি মাত্র 10 মিনিট চার্জ করে এটি থেকে টোটাল 10 ঘন্টা মিউজিক প্লেব্যাক টাইম নিতে পারবেন এবং এটিতে আপনার দেওয়া হয়েছে IPX4 ওয়াটার রেসিস্ট্যান্স, যার কারণে ঘাম কিংবা পানি এই নেক ব্যান্ডটির কোনো ক্ষতি সাধন করতে পারবে না এবং এটি থেকে যেন আপনি অসাধারণ মিউজিক সাউন্ড এক্সপিরিয়েন্স করতে পারেন, যার কারণে এটিতে আপনার দেওয়া হয়েছে 11.2 mm বাস বুস্ট ড্রাইভার। এছাড়াও এটিতে ইউজ করা হয়েছে আপনার ম্যাগনেট ইনস্ট্যান্ট কানেকশন, যার কারণে এই ইয়ারফোনটির পেয়ারে একসাথে করে রাখলে অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে থাকবে এবং একটি আরেকটি থেকে আলাদা করে নিলে অটোমেটিকলি আপনার ফোনের সাথে কানেক্টেড হয়ে যাবে এবং এটি একবার চার্জ করে টোটাল আপনি 30 ঘন্টা প্লেব্যাক টাইম নিয়ে নিতে পারবেন। এবার চলুন এই বক্সের ভিতরে আমরা কী কী পাচ্ছি সেগুলো জেনে নেওয়া যাক। তো সুন্দর এই বক্সে আনবক্সিং করলে আমরা যে জিনিসগুলো পাচ্ছি, প্রথমত হচ্ছে একটা ইয়ারফোন পাচ্ছি, টাইপ সি কেবল এবং 2 জোড়া ইয়ার টিপস এবং ইউজার ম্যানুয়াল। এবং এই অসাধারণ সুন্দর নেক ব্যান্ডটি বাংলাদেশ মার্কেটে 3টি কালার ভেরিয়েন্টে লঞ্চ করছে, ব্লু, ব্ল্যাক অ্যান্ড গ্রিন। এটার বর্তমান মার্কেট প্রাইসটা হচ্ছে অনলি 2199 টাকা। ধন্যবাদ।